আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সব আপনারা ভালো আছেন এবং আপনাদের আমিও ভালো আছি। আজকে দেখব ফ্রিজ থেকে পানি পড়ার 5টি কারণ। একটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন, আর ভিডিওটি বেশি লং করবেন না, একবার শর্ট ভিডিও বানাবো। আর যারা আমার ইউটিউব চ্যানেল দেখতে পাচ্ছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখতে পাচ্ছেন অবশ্যই আমার চ্যানেলটি ফলো করে রাখবেন। চলুন লেটস গো, ভিডিও শুরু করা যাক। ভিউয়ার্স, আমরা মূল ভিডিওতে যাওয়ার আগে আমি আরেকটা কথা আপনাদের বলে দিই। আপনারা জানেন আমি প্রত্যেক ভিডিওতে আপনাদের একটা না একটা ক্যাম্পেইন দিয়ে থাকি, প্রত্যেকটা ভিডিও থেকে আপনাদের একটা না একটা উপহার দিয়েই থাকি। আজকে ভিডিওতে থাকবে নোভা কোম্পানি থেকে একটি কেটলি। এটা থাকবে, যারা আমার ইউটিউব চ্যানেল দেখতে পাচ্ছেন সবাই একটি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর আমার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আর যারা ফেসবুক থেকে দেখতে পাচ্ছেন অবশ্যই আমার এই ভিডিওটি লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর আমার চ্যানেল নতুন দর্শক হলে অবশ্যই ফলো করবেন, আর একটা ভালো দেখতে কমেন্ট করবেন। আর আরেকটা বিষয় হচ্ছে, ইউটিউব চ্যানেলের জন্য একটি গিফট থাকবে, আর ফেসবুকের জন্য আরেকটি গিফট থাকবে। দুইটাই মানে এরকম দুইটা কোয়ালিটি, দুইটা আলাদা আলাদা গিফট দেওয়া হবে। ফার্স্টে কারণ হলো প্রথম 1 নাম্বার আমি আপনাদের বলে দিই। যে টাইমে আমরা ফ্রিজটা সেল করে থাকি ওই টাইমে আমরা সাথে দিয়ে আপনাদের কাস্টমার বা গ্রাহকের বাসায় দিয়ে চলে আসি। তারপর কি করে 1-2 দিন বা না যেতে আপনারা একটা ফ্রিজ এরকমভাবে লাড়াচাড়া করে অনেক করে জিবিজি করে, তার কারণে অনেক ফ্রিজের প্রবলেম হয়। তার থেকে আপনারা ফ্রিজে অনেক প্রকার প্রবলেম হয়ে পানি পড়ে বা ফ্রিজে ঠান্ডা না বা অনেক ধরনের সমস্যা দিয়ে থাকে। দেখেন এখানে একটা নোটিশ দেওয়া আছে, দেখেন এখানে অনেক ধরনের নোটিশ দেওয়া আছে, এগুলো যদি আপনারা পড়তে পারেন একটু আপনারা যদি ভিডিও আটকে একটু এগুলো একটু পরে নেবেন। আর ভিউয়ার্স, আমি আপনাদের বলে দিই, ফ্রিজটা নেওয়ার পরে সাথে দিয়ে এরকম 2 দিন চালাবেন, তারপরে আস্তে করে এভাবে এভাবে 4-5-এর মাঝামাঝি নিয়ে আসবেন। তাহলে ফ্রিজটা হালকা একটু, যে বরফটা ধরছে বরফটা একটু হালকা কমে আসবে। তারপরে দেখেন না ফ্রিজটা একটু মিডিয়াল বা বরাবর ভালো হচ্ছে। যদি আপনার মাছ মাংস একটু বেশি রাখেন তুলনামূলক, তার জন্য একটু বাড়িয়ে দেবেন। আর যদি না রাখেন বা কম রাখেন তাহলে একটু কমে 3-4-এর মাঝামাঝি অথবা 3 দিয়ে আপনারা ন্যাচারালভাবে চালাবেন প্রতিদিন, ঠিক আছে? পালন করেন তাহলে ফ্রিজটা ইনশাল্লাহ ভালো চলবে। দ্বিতীয় স্টেপ হলো, আপনার ফ্রিজটা কেনার পরে দেখবেন এই রাবার গলা খোলা যায় কিনা, ঠিক আছে? রাবার গলা, এই যে রাবারগুলো এভাবে টান দিলে খোলা যাবে। এভাবে খোলে কিনা আপনি একটু দেখে নেবেন, কেননা এগুলো না খুলতে পারলে আপনি 1-1.5 মাস পর পর ফ্রিজে ব্যাকটেরিয়া জমে, যে কার্বনগুলো জমে, এগুলো পরিষ্কার করার জন্য এক্সট্রা আপনি কুসুম কুসুম গরম পানি, একটু হুইল পাউডার, একটু লেবু, একটু ইয়াগুলো দিয়ে এগুলা যদি আপনি একটু পরিষ্কার করে দেন এই জায়গাটা আর এই জায়গাগুলো, তাহলে আপনার যে ব্যাকটেরিয়াটা ব্যাকটেরিয়া রিমুভ হয়ে যাবে, তাহলে আপনার ফ্রিজটা অনেক ভালো থাকবে, ঠিক আছে? নতুন ফ্রিজ কেনার পরে এই করণীয়গুলো আপনার অবশ্যই পালন করতে হবে, নাহলে অনেকদিন লং লাস্টিং ব্যবহার করতে পারবেন না। ভিউয়ার্স, তৃতীয় স্টেপ হলো, আপনারা এভাবে নর্মাল ডালাটা খোলার পরে পিছনে দেখবেন। আমি আপনাদের একটু বলি, আমি তো আপনাদের নতুন ফ্রিজ থেকে দেখাইতেছি, তো এই জন্য একটু ভিউয়ার্স অনেক কষ্ট করে এগুলো একটু সরালাম। ভিউয়ার্স, আপনি যেটা নতুন ফ্রিজ কিনবেন এটা দেখবেন পিছন সেটে নর্মালে এরকম একটা ছিদ্র আছে। দেখেন আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করি। দেখেন এরকম একটা ছিদ্র আছে। এই ছিদ্রটা কি করবেন, কদিন পর বা আপনার এটা পরিষ্কার করে দেবেন। এটাতে পরিষ্কার করার মানে হলো, আপনি যেটা খাবারটা রাখবেন, খাবারটা রাখার পরে এক্সট্রা যে ময়লা বা আবর্জনা থাকে এটা এখান দিয়ে যায় বা পানির সাথে, হ্যাঁ, এইখান দিয়ে যায়। এখান থেকে যাওয়ার পরে যদি এখান থেকে যদি একটু হালকা একটু বড় ময়লা হয়ে থাকে, তাহলে এখানে আটকে আপনার ফ্রিজের যে পানিগুলো থাকে পানিগুলো বেয়ে বেয়ে সামনের দিকে চলে আসে। হ্যাঁ, তার থেকে আপনারা বলেন যে ফ্রিজটা ভালো না, একটা খারাপ ফ্রিজ দিছে বা যে ইয়াটার তাপমাত্রা থাকার কথা তাপমাত্রা থাকে না, তার জন্য এটা করণীয় হলো এটা একটু পরিষ্কার করে দেবেন, তাহলে আপনার ইয়াটা সলিউশনটা ইনশাল্লাহ সলভ হয়ে যাবে। পিওর চতুর্থ নাম্বার কারণ হলো, আপনি ফ্রিজটা, আমি আপনাদের বলি, এভাবে খোলার পরে আপনারা নিয়ে আপনার নতুন ফ্রিজ অনেকে নিয়ে একটু উৎসাহের কারণে প্রচুর পরিমাণ মালামাল রেখে দেন, কিন্তু এটা করা যাবে না। প্রচুর পরিমাণ নিয়ে আপনার মালামাল রাখা যাবে না, কেন নতুন ফ্রিজ একটা ফ্রিজ নিচ্ছেন, তার কারণে আপনি যে এটা নতুন অবস্থায় এত মালামাল রেখে আপনি এটা যে অনেক ধরনের প্রবলেম হবে তা আপনি কল্পনা করতে পারবেন না। কারণ নতুন ফ্রিজে একটু প্রেশার কম দিতে হবে, তারপর এটা আস্তে আস্তে যে টাইম একটু এটার ইয়াটা হবে বড় হবে ওই টাইমে আপনি এটা রাখতে পারেন, কোনো প্রবলেম নাই। কেননা নতুন অবস্থায় একটু, আমি স্ক্রিনে আপনাদেরকে পিক দিয়ে দেবো, এরকমভাবে রেখে দেবেন, তাহলে আপনার অনেক দিন ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? এটা করা যাবে না, নতুন অবস্থায় ফ্রিজ বেশি মালামাল রাখা যাবে না, একটু ফাঁক ফাঁক করে রাখবেন, তাহলে একটু
ফ্রিজও ফ্রেশ থাকবে, খাবার গুণগত মান আপনার যে স্বাদটা ওই স্বাদটা ফ্লেভারটা ঠিক থাকবে। কনসাম নাম্বারে আপনারা দেখবেন যে টাইমে আপনার খাবারটা গরম অবস্থা আপনার ফ্রিজে রেখে দেন, ঠিক আছে? যেমন আপনার খাবারটা আপনার চুলা থেকে নিয়ে আসা ডাইরেক্ট সরাসরি আপনারা ডাইরেক্ট ফ্রিজের ভিতরে রেখে দেন, কিন্তু এটা করা যাবে না কখনো। তাহলে আপনার ফ্রিজটা অতি তাড়াতাড়ি বাদ হয়ে যাবে, কেননা অতি তাড়াতাড়ি কি শীঘ্রই বাদ হয়ে যাবে। কেননা একটা জিনিস, আপনার ফ্রিজে যে টাইমে এটা আপনার যে খাবারটা এটা শীতল হওয়ার পরে বা একটু কুসুম কুসুম একটু হওয়ার পরে তারপর এটা ফ্রিজে রাখতে পারেন, কোনো প্রবলেম নেই। যদি আপনি ডাইরেক্ট টাটকা যে গরম ডাইরেক্ট ভরে দেন, তাহলে আপনি এটা সক্ষম হবে না, বা ফ্রিজটা অতি তাড়াতাড়ি এটা নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে, ঝুঁকিপূর্ণ থাকে। তার জন্য এটা করা যাবে না। ভিউয়ার্স, আজকে ভিডিওটি এতটুকুই। যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন, আমি ওইটার উপর রিভিউ নিয়ে হাজির হব। ধন্যবাদ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।